আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউনিট টেকনোলজি ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো পূর্ববর্তী ভিডিওতে আমি এই ইন্ডাকশন কুকার নিয়েই সমস্যার মধ্যে পড়েছিলাম এবং সমস্যাটার রিপেয়ারও করেছিলাম, কিন্তু এবার সমস্যা হচ্ছে যে এখানে E2 আসছে, মানে error-2 আসছে। এই কন্ট্রোল প্যানেল ডিসপ্লেতে error-2 আসছে। যখন আমি পাওয়ার অফ করে আবার অন করছি তখন বারে বারেই error-2 আসছে। মাঝে মধ্যে আসছে, কিন্তু আবার মাঝে মধ্যে আসছে না। এর আসলে সমস্যা কি আমি পূর্ববর্তী ভিডিওতে দেখাইনি, কারণ ভিডিওটি অনেক লম্বা ছিল। তো এবার আমি সেই সমস্যাটি নিয়েই হাজির হয়েছি যে আসলে error-2 যখন থাকবে তখন কিভাবে আপনি সেটিকে রিপেয়ার করবেন, বা আসলে কি সমস্যা এটি। তো চলুন দেখা যাক। আমি যখনই এটা অন অফ করছি দেখুন E2 আসছে, মাঝে মধ্যে E2 আসছে। তো সেই কারণে সেভাবে প্রোগ্রামও চালু হচ্ছে না দেখুন। তো প্রায় E2 আসার কারণ হচ্ছে যখন আপনার সিরামিক প্লেটের নিচে একটি সেন্সর থাকে। আমি প্রথমে এই ইন্ডাকশনটি কুকারটি খুলে দেখাবো, তারপরেই আপনি বুঝতে পারবেন যে আসলে সেন্সরটি কোথায় বসানো থাকে। তো এই সেন্সর যখন নষ্ট হয়ে যায় বা নষ্টের পথে হয় তখন প্রোগ্রাম থেকে অটোমেটিক্যালি error-2 দেখাবে। তো আমি ইন্ডাকশন কুকারের সিলি ইন্ডাকশন কুকারের আমি টপ কভারটি খুলে নিলাম, এবং খুলে নেওয়ার পর কয়েলের মাঝামাঝি অংশে এটি সেন্সর থাকে। সে সেন্সরটি সমস্যা, তো প্রথমে আমি আনস্ক্রু করে কয়েলটিকে খুলে নেব। দেখুন আমি যেখানে হাত দিয়েছিলাম সেখানেই সেন্সর থাকে। তো আমার ইন্ডাকশন কুকার প্লেলিস্টে, আমার চ্যানেলে কিভাবে সেন্সর চেক করতে হয় এবং একটি সেন্সর ভালো কি খারাপ কিভাবে বুঝবেন সে সম্পর্কে একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি প্রথমে কয়েলটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর যে সকেটগুলো আছে, প্লাগগুলো আছে, সবগুলো কানেক্টরসগুলো আউট করে নেব। এটি হচ্ছে সেন্সরের লাইন, আমি আউট করে নিলাম। আর আমার হাতে যেটি এখন দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে থার্মাল সেন্সর। এটি এটি নষ্ট হয়ে গেলে বাইরে যে টেম্পারেচার, বাইরে যে আর্দ্রতা সেটিকে সেন্স করতে পারে না। তো আমার বাম হাতে একটি পুরাতন সেন্সর আছে এবং ডান হাতে নতুন সেন্সর। তো নতুন সেন্সরটি আমি লাগিয়ে দিচ্ছি, এবং লাগিয়ে নেওয়ার পূর্বে সেন্সরের ওপরে থার্মাল পেস্ট অবশ্যই দিয়ে দিবেন, যেন টপ কভারের যে তাপ সেটিকে সেন্স করতে পারে এবং সেই অনুযায়ী কাজ করবে। তো আসলে E2 যখন আসবে তখন বুঝবেন যে আপনার সেন্সরটির সমস্যা, আপনার সেন্সর নষ্ট হয়ে গেছে। যেহেতু আমার ইন্ডাকশন কুকারের সেন্সরটি মাঝে মধ্যে E2 আসছে, মাঝে মধ্যে আসছে না, কিন্তু এটি পরবর্তীতে গিয়ে একদমই ড্যামেজ হয়ে যাবে। সেই জন্য আমি এখনই চেঞ্জ করে দিলাম। তো দেখতে থাকুন ভিডিওটি মনোযোগ সহকারে। আশা করি এরকম সমস্যার সম্মুখীন আপনারা হলে আপনারাও এভাবেই সমস্যা থেকে সমাধান পাবেন। একটি ইন্ডাকশন কুকার কত বাজেভাবে নষ্ট হলে এরকম হয় দেখুন। প্রথমে ফিউজ, আইজিবিটি, রেকটিফায়ার নষ্ট হয়েছিল, আমি সেইগুলোকে রিপেয়ার করেছিলাম। এবার দেখলাম E2 প্রবলেম। এখন এটিকে সারিয়ে তুলি, দেখা যাক কী সমস্যা আসে। তো আমার সব কিছু ফিটিং কমপ্লিট। এবার টপ কভারটি লাগিয়ে নেব আবারও। লাগিয়ে নেবার পর আমি পাওয়ার অন করব এই ইন্ডাকশন কুকারের। আর পাওয়ার অন করার পর দেখব যে আসলে E2 আর আসছে কিনা নতুন সেন্সর লাগানোর পর। তো এবার আমি পাওয়ার অন করব, ভিডিওটি দেখতে থাকুন। পাওয়ার অন করেছি, দেখুন কোনো E2 আসছে না। এবার আমি অন করব। তো আমি এবার অন করেছি,
এবং মেনু বাটনে ক্লিক করছি কিন্তু কোনো কাজ হচ্ছে না, যেহেতু আমি টপ কভারে কোনো পাত্র দিইনি সেই কারণে সেন্সরটি সেন্স করতে পারছে না। তো এবার আমি এটি হালকা পানি ভর্তি পাত্র দেব, তারপর দেখব যে আসলে কাজ করছে কিনা ইন্ডাকশন কুকারটি ভালোভাবে। তো আমি এর পূর্ববর্তী ভিডিওতে এই ইন্ডাকশন কুকারটি সম্পূর্ণভাবে ডেড ছিল। আমি প্রথমে আইজিবিটি রেকটিফায়ার ফিউজ চেঞ্জ করে আমি এটিকে রিপেয়ার করেছিলাম, তখন দেখতে পেয়েছিলাম যে এটি সেন্সরের সমস্যা। তো এই ভিডিওতে আমি সেন্সর চেঞ্জ করলাম এবং E2-র সমস্যা সমাধান হয়ে গিয়েছে। কিন্তু এখানে আরেকটা সমস্যা দেখা দিচ্ছে যে এখানে রান্নার প্রসেস এখনও চালু হচ্ছে না। তো কেন হচ্ছে না এই নিয়ে আমি পার্ট 3 একটি ভিডিও বানাবো, আশা করি সেখানে সমাধান দিতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত।